হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ধৃতিস মেকওভার। আজ আমি তোমাদের সাথে পার্পেল প্রোডাক্ট শেয়ার করতে চলেছি আনবক্সিং অ্যান্ড রিভিউ। এবার তোমাদের ডিটেলসে বলবো এবং দেখাবো। পার্পেলের রিভিউ। চলো দেখো, এই পার্পেলের আমার এই বক্স। তো আমি এতে অনেক কিছুই প্রোডাক্ট আছে, 8টা প্রোডাক্ট আমি কিনেছি, সবই ব্র্যান্ডেড প্রোডাক্ট। আর পার্পেল সম্বন্ধে কিছু বলে নিচ্ছে। পার্পেলে সবকিছু ব্র্যান্ডেড প্রোডাক্ট পেয়ে যাবে এবং সবকিছুই অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবে অফার প্রাইজে। তুমি 50% ছাড়েও তুমি পেয়ে যাবে। খুবই ভালো, পার্পেল খুবই ভালো একটা অ্যাপ। চলো দেখো আমি কি কি নিয়েছি। এই আমার একটা বিলও দিয়েছে এখানে। দেখিয়ে দিচ্ছি, একটা এনওয়াইবির কাজল, যেটা খুবই ভালো। আমার তো খুবই পছন্দ হয়েছে। তো দেখো, এটা কিন্তু আমি এনওয়াইবির কাজলই পরেছি, আগে আমার একটা ছিল। খুবই ভালো। এই এনওয়াইবি প্রোডাক্ট আমি 35% অফারে আমি পেয়েছি। এবং তুমি যদি 500-এর বেশি শিপিং করো তাহলে তোমার ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া হয়, বা ডেলিভারি চার্জ ফ্রিতে তুমি পেয়ে যাবে। তো এটা আমার একটা লিকুইড লিপস্টিক, দেখো এটা এনওয়াইবির লিপস্টিক। ঠিক, চলো আমি ওপেন করে দেখিয়ে দিই কেমন। এটা রেড কালার। এটাও এনওয়াইবির লিপস্টিক। ওপেন করে নিচ্ছে। এটা পার্পেল কালার, হালকা পিঙ্ক কালার টাইপেরও বলতে পারো। দেখো এই দুটো আমি 999 টাকার বেশি জিনিস নিয়েছি, তাই জন্য এই দুটো আমি ফ্রিতে পেয়েছি। এটা লুজ পাউডার। চলো এই দেখো লুজ পাউডার।
নাও। এটা গুড ভাবেসের লেমন বেসিল ফেস ক্রিম। লেমন সেন্ট, পুরো একেবারে মুখ পর্যন্ত ভর্তি, দেখে নাও। আমার এই ফেসেস কানাডার আইলাইনার, তো দেখো এই আইলাইনার, এটা ফেসেস কানাডা। এরকম একটা, আমি এই হাতেই দেখিয়ে দিচ্ছি, প্রচুর ব্ল্যাক। এবার শুকিয়ে যাক, শুকিয়ে গেলে আমি দেখাবো এটা কেমন, জানি না। তো এটা লিপস্টিকে আছে মনে হচ্ছে। এটাও NYB লিপস্টিক, জানি না এটা কেন বড় খাপে দেওয়া আছে, হয়তো বড়। হ্যাঁ এটা একটু বড় সাইজের আছে। নিউড কালারিং, পুরো নিউড কালার। এটা আমি ঘেঁটে দিয়েছি। আইলাইনারটা শুকাতে অনেকটা দেরি হয়। চলো এটা দেখে নাও এরকম। দেখো